তো গাইস ওই দেখো ট্রেন আসছে, আর এই ট্রেনের কারণে আমাদের লেট হয়ে যাচ্ছে, এমনি লেট হয়ে গেছে, আরো লেট হয়ে যাচ্ছে। ট্রেনটা দেখো এতটাই স্লো যাচ্ছে কি বলবো। পুরো ফাঁকা, একটাও মানুষ নেই, একটাও। এটা মনে হয় বনগা লোকাল। না, এই যে একটা মানুষ আছে। বন্ধ কর, আগের দিন একটাই মানুষ। দেখ তো, চলে গেলে কত সুন্দর তো ওই পাশে গিয়ে ভিডিও করা যেত না? এখন আমাদের এখানে যেন কটা বাজে দেয়, আওয়াজটা কেড়ে দিস। 12:23 বেজে গেছে তো, ঢুকতে দেবে না, দেখি দেবে না, না দিলে আরেকদিন তো দেবে, সেদিন আসবানি। বাড়িকে বলবো নিয়ে হয়ে গেছে। কি মানুষ, কি মানুষ, দেখা যদি না দেয় কি করবো বল। আর একটাও মনে হয় পেছন পেছন আসছে, আমার যা মনে হচ্ছে। ওরাও তো নিয়ে নেবে এখন অ্যাডমিট কার্ড, ওরাও তো নাই নাই, ওরা তো বাইকে উচিত করেছে, এখনই চলে যাবে কলেজের মুরগি। আর আসছে না, এটাই লাস্ট।